না দানবী, ভূত না পিশাচিনী আবির্ভূত হোক এই স্বর্ণমুখে এসে। এসেই বলছি লক্ষিন্দর। কি নাম তোমার? লক্ষিন্দর, তুমি আমায় চিনতে পারছো না? শিবের নন্দিনী আজ থেকে জননী, নাম মোর দেবী মনসা। ও তাহলে তোমার এই নামে পদ্মাবতী। হ্যাঁ লক্ষিন্দর। তুমি জানতে পারি দেবী, এই অসময়ে বাসর ঘরে কি মনে করে? লক্ষিন্দর শোনো, লক্ষিন্দর শোনো আমার বচন, করো পূজা আমি করিব ভজন। অসম্ভব না দেবী না, যে আশা করে এসেছো এই চম্পকটা করে আমার কাছে লৌহ বাসর ঘরে, তবু আশা পুত্র আমার এই চম্পক ভবনে। ফিরে যাও রে কাল সাপিনী, তোমার ওই ময়দানের উপরে। লক্ষিন্দর, আমি যে বড় আশা করেছি যে তোমার কাছে পুষ্পাঞ্জলি নেবো বলে, একটিবার আমার কাছে পুষ্পাঞ্জলি দাও লক্ষিন্দর। না দেবী না, যার ঔরসে জন্মই আমার, তার কথা অবাধ্য হয়ে তোমার ওই রাগ আচরণে পুষ্পাঞ্জলি দিতে পারবো না দেবী। ফিরে যাও তোমার ওই ময়দানের অগরে। লক্ষিন্দর, তুমি বারবার এক কথা বলে আছো, আমি তো এবারও বলছি একটিবার শুধু আমার কাছে পুষ্পাঞ্জলি দাও লক্ষিন্দর। না দেবী না, বারবার একই কথা বলো না। উনি কার সাপিনী, তোর প্রচার হবে না এই চম্পক করে। ফিরে যাও তোর অষ্ট করে রাগ নিয়ে ওই নিজ স্থানে। লক্ষিন্দর, তোর পিতার মতো তোর অহংকার লক্ষিন্দর। বেশ লক্ষিন্দর বেশ, তবে তোমার অহংকার নিয়ে তুমি থাকো। আজ রাতে যদি মারতে না পারি না মরে, তবে আমার নাম নেই দেবী মনসা। কি করবে? তোমার পুজো না করলে কি করতে পারবে ওরে কাল সাপিনী? কি করব? এই লোহার মান্ড ঘরে তোমায় আমি ধ্বংস করব। দেবী, লক্ষ টাকার বিনিময়ে পিতা মরে বাঁধিয়াছে লৌহ বাসর ঘর, এক বিন্দু সুতার সংসারে নেই এই ম্যান্ডের উপর। তোমার ওই কাল সর্পকে আমি না করি না। তবে মনে না কাল সাপিনী, এই বাসর রাত্রিতে যদি মারতেই পারিস মরে, তবে এই তো পূজা প্রচার হবে তোমার এই ছপ্পাকে নগরে। নচেতে পূজার পরিবর্তে থাকবে তোমার মস্তকে আমার পিতার শত শত প্রদান। লক্ষিন্দর, তুইও তোর পিতার মতো অহংকার দেখে চলে গেলি লক্ষিন্দর। কিন্তু আমি এখন কি করি? হয়তো যত আমার নাক স্মরণ হচ্ছে তাদেরকে আমি স্মরণ করে দেখি, তারা এমন কোথায় আছে। ইয়া মন দুঃখে কান্দি আমি নিদু পারুবানে। ইয়ার যতই সর্ব
হই মা গো, আমায় কেন ডেকেছো মা? গুইসর বলো মা গো, আমি তোমায় কেন ডেকেছি? কেন ডেকেছো মা? ওই যে দেখতে পাচ্ছ চাঁদের সাথে আমার আছে বাদ ভীষণ বাদ, তাই তো চাঁদ বেঁধেছি সেই লোহার মেন্ডা ঘর। সেই লোহার মেন্ডা ঘরে আছে সুতার সঞ্চার পথ। সেই সুতার সঞ্চার পথে প্রবেশ করে তোমাকে যে লক্ষ্মীদারকে দংশন করতে হবে। এ কি বলছো মা গো? সাঁওতালি পর্বতে রয়েছে মা গো বাসর ঘর, সেই ঘরে পথ রয়েছে মা গো সুতার সঞ্চার, সেই পথ দিয়ে আমায় পার হতে হবে মা গো। মা গো, সেই পথ দিয়ে আমার মস্তক তো দূরের কথা মা, লেজ গানাও যে ঢুকবে না গো মা। গুইসর্প হ্যাঁ গো মা। একই বলছো গুইসর্প? হ্যাঁ মা। যে পথ এসেছি সে পথে চলে যা, নচিত বাইরে বষ্টক দেখে তোমার চাঁদ তলে ডুবডুবি বাজাবে। প্রণাম হই মা গো, প্রণাম হই। ইয়ার তিনো ডাকো চাই রে ডাকো, হাই বাবা চম ডাকো হইলো। পঞ্চম ডাকো তিন ধরা সর্প উপনীত হইল রে। কোথায় বাপ ধরা সর্প? ধরা সর্প! প্রণাম হই মা গো, কল্যাণ আমায় কেন ডেকেছো মা? ধরা সর্প, বলো মা গো, আমি তোমায় কেন ডেকেছি? কেন ডেকেছো মা গো? ওই যে দেখতে পাচ্ছ সাঁওতালি পর্বত, সেই সাঁওতালি পর্বতে আছে লোহার মেন্ডা ঘর। সেই লোহার মেন্ডা ঘরে আছে সুতার সঞ্চার পথ। সেই সুতার সঞ্চার পথে প্রবেশ করি তোমাকে যে লক্ষ্মীদারকে দংশন করতে হবে। এ কি বলছো মা গো? সাঁওতালি পর্বতে লোবাসর ঘরে প্রবেশ করে আমায় লক্ষ্মীন্দরকে দংশন করতে হবে? হ্যাঁ মা গো, বলো। আমি যদি লক্ষ্মীন্দরকে দংশন করব, আমার মুখে যে বিষ নেই গো মা। তোমার মুখে বিষ নেই? না গো মা। বেশ, আমি তোমায় তিনতলা বিষ দিলাম। এই তিনতলা বিষ নিয়ে আমি লক্ষ্মীন্দরকে মারতে পারবো না মা গো। আমি তোমায় পাঁচতলা বিষ দিলাম। এই পাঁচতলা বিষ নিয়ে আমি মারতে পারবো না। যারে যারে ধরার মতো তোমায় দিলাম বর, সাততলা বিষ নিয়ে যদি চম্পক না গো। বেশ মা গো, এই সপ্তম তলা বৃষ্টি চলে যাবো সাঁওতালি পর্বতে। সাঁওতালি পর্বতে লোহবাসর ঘরে প্রবেশ করেই আমি লক্ষ্মীন্দরকে দংশন করে ফিরে আসবো আমি তোমার কাছে মা গো। প্রণাম হই মা। কল্যাণ হরে অহংকারী চাও, দেখি দেখি এবার আমি তোমার সত্য পুত্রকে তুমি কিভাবে রক্ষা করতে পারো। না না, আমি এখন কি করি? হয়তো হয়তো নিদ্রা দেবী, তাই তো আমি নিদ্রা দেবীকে নিয়ে ছুটে যাবো সেই চম্পক নগরী লক্ষ্মীদারকে নিদ্রা দিতে। বেহুলাকে পাঠিয়েছি খাবার আনতে, কিন্তু এত বিলম্ব হচ্ছে কেন জানেন? দেখি অপেক্ষা করে কতক্ষণে বেহুলা ফিরে আসে আমার এই কাছে। আহার কি মায়াতে এলো নিদ্রা দেবী গো, মামা মনসা দেবী। এবার গর্ভাতে ছাদে আনন্দিত হইল, দেখো ম্যান্ডের চতুর্দিকে পাহারা রাখিল। এই পাহারা
স্বামী স্বামী বলে বালে ডাকে ঘরে ঘর প্রাণ স্বামী হে আজি উঠো হে জাগি ইয়া পুষের পালক পায়া কতই যাও নিদ্রা প্রাণ স্বামী হে উঠো উঠো হে প্রভু আনমরে খাও হাই রে পুষেরো পালক পাইয়া কতই নিদ্রা যাও হাই রে উঠো উঠো হে প্রভু আনমরে খাও পুষেরো পালক পাইয়া কতই নিদ্রা যাও প্রভু উঠো প্রভু উঠো তোমার জন্য যে আমি অন্ন নিয়ে এসেছি প্রভু তোমার অন্ন যে বাসে দিচ্ছে প্রভু অন্ন হইল খারো খারো ব্যঞ্জন হইল বাসি হাই রে অন্ন হইল খারো খারো ব্যঞ্জন হইল বাসি হাই রে ঘন আটা দুধের ছানা উড়িয়ে পড়িল মাছি হাই রে অন্ন হইল খারো খারো ব্যঞ্জন হইল বাসি ঘন আটা দুধের ছানা উড়িয়ে পড়িল মাছি এত সত্যি ডাকা প্রজে আমার পুরো যাচ্ছে না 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 না, এখন কি করব দেখি চন্দন ঘষে ঘষে আমার পুরো যাবে কিনা ওই চন্দনা ঘষে ঘষে কাটই রাখবো যাবো হাই রে চন্দনা ঘষে ঘষে কাটই রাখবো যাবো হাই রে পাঁচটা গোল দিয়া প্রভুকে জাগাবো হাই রে চন্দনা ঘষিয়ে ঘষে কাটই রাখবো যাবো পাঁচটা গোল দিয়া প্রভুকে জাগাবো এত সুন্দর ডাকা প্রজে আমার যাচ্ছে না দেখতে দেখতে 3 পোড়া হাত কেটে গেছে আর 1 পোড়া বাকি রয়েছে এই 1 পোড়া কেটে গেলে আমার শাশুড়ি মা আমাদেরকে ভোরবেলা নিতে আসে কিন্তু আমার চোখে বড় ঘুম আসে আজ আমি থাকতে পারছি না দেখি আমাকেও কখনই জাগে হ্যালো যে খেলো আহার নাগলো এলো পদ্মা দেবী গো ওই মা মনসা দেবী এবার
কে কে আমার বাম পদে ঘা মেরে গেল? কে? আহ! কে? হে এমনিভাবে রোদের ঝাড়া ঝরছে কেন? কি খান খান না, হে সুতার সঞ্চার পথ না ছিল মরে বেঁটে হরে খান সর্বপ্রথমে কেমন করে প্রবেশ রা খান খান রোজা কোথায় পড়ে গেল? এসো, তোমরা কে কোথায় আছো? ছুটে আসো, দেখে যাও আমায় কালিরাকে দংশন করেছে। বেহুলা বেহুলা এসেছো? বেহুলা বেহুলা কথা বলো, বেহুলা কথা বলো, বেহুলা একেবারে তাকিয়ে দেখো আমি যে কালে লাগে দংশন করেছে। বেহুলা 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 বিদ্যা ধরি হারি পাইয়াছে কতই রাত্রি বেহুলা রে বাম পায়ে বর্ষার মারে খা বেহুলা রোজা পড়ি গো রোজা ওঠো বেহুলা তুলো গো ডাকে আলো বাপু মা কি বেহুলা রে মা বাবা ছেলে বাঁচে হিবে পোড়া না বাবা বাবা আর বাঁচছি না। ওঠো বেহুলা চন্দ্রমুখী মরিল তোমার প্রাণপতি। কি বেহুলা রে এই জীবনে আর নাম হচ্ছি বেয়া বেহুলা সোনা হয় বিষের জ্বালা প্রাণ যাবে মোর সকালে বেলা। সোনা হয় বিষের জ্বালা প্রাণ যাবে মোর সকালে বেলা। কি বেহুলা রে এ জীবনে আর নাম রোজা আর বাচ্চিরা চতুরা দেখি কেন কেমন জানি ঘোর অন্ধকার হয়ে আসছে।
সর্ব শরীর আমার বিষের জ্বালায় জ্বর জড়িত হয়ে গেছে, আর বাচ্চা তৃষ্ণা। বাবা, বেহুলা, রোজা, বাবা, রোজা, বেহুলা। শুকনো মুখে দেখি প্রভু বলির বদর, হাসি মুখে চাইলেন প্রভু প্রেম আলিঙ্গন। থেকে দেখে প্রভু প্রাণ হলো কাল, যেদিকে দৃষ্টি করি সেটাই কাল সাপ। থেকে থেকে প্রভু বাজার রোল, তুমি মোরা আমি সত্যি করি গন্ডগোল না। প্রভু প্রভু এ কি আমার কথায় প্রভু, প্রভু তুমি মেঝেতে পড়ে আছো কেন প্রভু? প্রভু প্রভু একবার কথা বলো প্রভু। প্রভু এ কি আমার সর্বশেষ প্রভুর শীতল হয়ে গেছে। আজ আমি স্বপ্ন দেখলাম, সেই স্বপ্ন কি সত্যি? না না না, সেই স্বপ্ন সত্যি হতে পারে না। প্রভু প্রভু একবার কথা বলো প্রভু। প্রভু প্রভু গে
বাবা শ্বশুর খবর দিতে যাচ্ছি কোথায় বাবা কথা বল না বাবা, আমি যে তোদেরকে নিতে এসেছি, আমি তোদের নিতে এসেছি বাবা, আমায় একবার মা বলে ডাক না। লক্ষিন্দর, না বাবা, তুই এভাবে যে আমায় ছেড়ে চলে যেতে পারিস না, একবার আমায় মা বলে ডাক না লক্ষিন্দর।